গাছের উপরে খেয়েও দেবে। সামনের খালে, সামনের, এটা না সামনের ডাই বরাবর সামনের খালে চলে যান। গাছের উপরে চাকি জাল মারছে, তারপরে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। মূলত এই পদ্ধতিতে গলদা চিংড়ি মাছ ধরা হয়। কিছু ঠেন নেই, খাল ওই দিক দিয়ে ওটা লাগবে, যেটা টলার আনলে সামনেরটা। এটা এ খালের নাম কি? কি নাম এ খালের আলী? নোমর খাল। নোমর খাল। গাছটা অত বড় গাছ আছে, এর মধ্যে মাছ থাকলো না কেন? মাছ থাকার কথা ছিল। বাজে জাল। ও যাই কই আলি কি মুরা গাছ তো এন উপরে উঠবো নি, উপরে উঠলে ভালো হইবে নি, উপরে উঠলেই মনে হয় ভালো হইবে, উপরে দিয়েই যাই।